सुप्रिय शिक्षार्थी अभिभावक और जरा देखें सबा के मैथ एडुकेर पक्ष सादर सम्भाषण आज के तुम्हारे माजे उपस्थित हो नवम दशम श्रेणी अनुशीलन 2.1 एर बाकी समस्यागुलोर समाधान देखाबो बोले ताहले देखो आज के शुरूते आमरा सातेर क नम्बर पाठ एक्स माइनस वन कमा वाई प्लस टू इक्ुअल वाई माइनस टू कमा टू एक्स प्लस वन होले एक्स एवं वाई मान निर्णय करो ताहले देखो एखाने जो क्रमजोड़गुलो आछे बाम पक्षे ये कमा आछे एटा प्रथम राशि एटा द्वितीय राशि डान पक्षे एरकम एटा हलो प्रथम राशि एटा द्वितीय राशि ताहले एगुलो क्रमजोड़े शर्त अनुसारे लेखा जाए प्रथम राशि समान प्रथम राशि एवं द्वितीय राशि समान द्वितीय राशि लेखा जाए ताहले देखो देवा आछे देवा आछे एक्स माइनस वन वाई प्लस टू इक्वल वाई माइनस टू कमा टू एक्स प्लस वन देखो शर्त मते प्रथम राशि समान प्रथम राशि अर्थात एक्स माइनस वन इक्वल वाई माइनस टू बा एक्स माइनस वाई इक्वल वन माइनस टू अतएव एक्स माइनस वाई इक्वल माइनस वन ये दिल हमरा एक नम समीकरण एवं द्वितीय राशि समान द्वितीय राशि ताले देखो वाई प्लस टू समान टू एक्स प्लस वन बा टू एक्स प्लस वन इक्वल वाई प्लस टू टू एक्स वाई पक्षान दर्कान लगे टू एक्स माइनस वाई इक्वल टू प्लस वन से माइनस वन अतए टू एक्स माइनस वाई इक्वल होते से वन ये हलो दुई नंग देखो हमें दुई नंग थेके एक नंग वियोग करी दुई नंग थेके एक नंग समीकरण वियोग करे पाई তাহলে দেখো দুই নং হইতে সে টু এক্স মাইনাস ওয়াই ইকুয়াল ওয়ান আর এক নং হইতে সে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান আমরা জানি বিগত সময় নিচের রাশির চিহ্নে পরিবর্তন হয় তাহলে টু এক্স থেকে এক্স বাদ দিলে হবে এক্স এটা প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে তাহলে এটা প্লাস ধরতে হবে এক্স ইকুয়াল টু কী পেলাম টু এখন দেখো এক্সের মানটা আমরা এক নং অথবা দুই নং বসালে আমরা কী পাবো ওয়াইয়ের মান পাবো তাহলে দেখো এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই এক নং সমীকরণ হতেছে আমাদের এক্স মাইনাস ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান তো এক্সের মান আমরা পাইছি কত টু টু মাইনাস ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান বা মাইনাস ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান প্লাস টু পক্ষান্তর করে নিয়ে গেলে হবে মাইনাস টু বা মাইনাস ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান আর মাইনাস টু হলো মাইনাস থ্রি অতএব অভিপক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে ওয়াই ইকুয়াল হবে থ্রি তাহলে আমরা মান পেয়ে গেলাম অতএব নির্ণয় মান নির্ণয় মান এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল থ্রি তারপর দেখো শিক্ষার্থীরা সাতের খ এক্স মাইনাস সি ওয়াই কমা এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার ইকুয়াল জিরো কমা এ ওয়াই মাইনাস সি এক্স হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো তাহলে দেখো দেওয়া আছে ax মাইনাস সি ওয়াই ওমা স্কোয়ার মাইনাস সি স্কোয়ার ইকুয়াল
जिरो कमा ए वाई माइनस सी एक्स तेल देखो क्रमजोर शर्त मत शर्त मत कि लिखते परि एक्स माइनस सी वाई इक्वल जिरो यो एक नंग समीकरण एवं स्क्वायर माइनस सी स्क्वायर इक्वल ए वाई माइनस सी एक्स देखो एखान के सजी पाते माइनस सी एक्स प्लस ए वाई इक्वल स्क्वायर माइनस सी स्क्वायर एट दु नंग समीकरण देखो एन हम जो एक नंग समीकरण के सी द्वारा और दु नंग समीकरण के ए द्वारा गुण करी तेल की द्वारा देखो दु नंग समीकरण के ए द्वारा एवं एक नंग समीकरण के सी द्वारा गुण करे जोग करी तेल देखो प्रथम बोलिए दुई नंग समीकरण के ए द्वारा तेल ये ए द्वारा जो गुण करी माइनस सी एक्स प्लस स्क्वायर वाई इक्वल ए क्यूब माइनस ए सी स्क्वायर एवं एक नंग के बोलिए सी द्वारा तेल एक नंग के सी द्वारा जो गुण करी तेल सी एक्स माइनस सी स्क्वायर वाई इक्वल टू सी इंटू जिरो ले देखो एखन जो जुग करी तेल प्लस सी एक्स माइनस सी एक्स काटा जाए स्क्वायर वाई माइनस सी स्क्वायर वाई इक्वल एट कि जिरो तेल ए क्यूब माइनस ए सी स्क्वायर बाखन वाई कमन निल स्क्वायर माइनस सी स्क्वायर ए जदि कमन नहीं तेल स्क्वायर माइनस सी स्क्वायर बा वाई इक्वल ए इंटू स्क्वायर माइनस सी स्क्वायर बाय स्क्वायर माइनस सी स्क्वायर तेल देखो स्क्वायर माइनस सी स्क्वायर स्क्वायर माइनस सी स्क्वायर काटा गेले वाई समान होते ए हमें वायर मान पे गलम এখন y এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে দেব y এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই এক নং সমীকরণ হচ্ছে আমাদের ax মাইনাস c y ইকুয়াল 0 বা ए एक्स माइनस सी इंटू वायर मान होता है ए तेल सी एक्ल जिरो बा एक्स इक्ल सी ए एक्स इक्ल सी ए काटा गेले एक्स इक्ल टू होता से सी अतए निर्णय मान एक्स वाई इक्वल ये माना दीते बोलते एक्स वायर मान तेल एक्सर मान प्रथम आस वाई कमा वायर मान तरपर कमा दे हमें यो एक्स वायर मान एक्सर मान सी एवं वायर मान ए तरह देखो सतर ग सिक्स एक्स माइनस वाई कमा थार्टीन इक्वल वन कमा थ्री एक्स प्लस टू वाई हम एक्स वायर मान निर्णय करो तेल देखो देवा आछे कि सिक्स एक्स
माइनस वाई कमा 13 इक्वल 1 कमा 3x प्लस 2y। তাহলে দেখো এখন শর্ত মতে কি হইতেছে, প্রথম রাশি সমান প্রথম রাশি অর্থাৎ 6x মাইনাস y ইকুয়াল 1। তাহলে দেখো এখান থেকে যদি আমরা একটু কাজ করি তাহলে y সমান কি হইতেছে, 6x মাইনাস 1 সমান y, অতএব y ইকুয়াল 6x মাইনাস 1। এটা দিয়ে আমরা 1 নং সমীকরণ এবং দ্বিতীয় রাশি সমান দ্বিতীয় রাশি অর্থাৎ 13 ইকুয়াল 3x প্লাস 2y বা 3x প্লাস 2y ইকুয়াল 13। এখানে আমরা যদি y এর মান বসাই তাহলে কি দাঁড়ায়, দেখো 1 নং সমীকরণে আছে আমাদের y ইকুয়াল 6x মাইনাস 1, তো 3x প্লাস 2 ইন্টু y এর পরিবর্তে আমরা লিখি 6x মাইনাস 1 ইকুয়াল 13 বা 3x প্লাস 6x ইন্টু 2 হচ্ছে 12x মাইনাস 2 ইন্টু 1 হচ্ছে 2 ইকুয়াল 13 বা 12x 3x যোগ করলে হচ্ছে 15x ইকুয়াল 13 মাইনাস 2 পক্ষান্তর করলে হচ্ছে প্লাস 2 বা তাহলে দেখো 15x ইকুয়াল 15, অতএব x ইকুয়াল টু হবে 15/15 ইকুয়াল 1। তো x এর মান আমরা পেয়ে গেলাম 1। এখন এই x এর মানটা 1টা যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে y এর মান পেয়ে যাব। দেখো 1 নং সমীকরণে সমীকরণে এক্সের মান বসিয়ে বাই, তাহলে দেখো 1 নং সমীকরণটা হচ্ছে আমাদের ওয়াই ইকুয়াল 6x মাইনাস 1, তাহলে দেখো 6 ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে আমাদের 1 মাইনাস 1, 6 ইন্টু 1 হচ্ছে 6 মাইনাস 1, অতএব ওয়াই ইকুয়াল হইতেছে 6 থেকে 1 বাদ দিলে 5, তাহলে আমরা এক্স এর মান পেলাম 1 ওয়াই এর মান 5। নির্ণয় মান এক্স ওয়াই, প্রথমে এক্স এর মান 1 তারপর ওয়াই এর মান, এলো আমাদের আনসার। তারপর দেখো শিক্ষার্থীর 8-এর ক, পি ইকুয়াল এ অর্থাৎ এটা পি এর সেট, এ কিউ ইকুয়াল সেটাতে বি সি হলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। ক্রস বলতে এখানে ইনটু সেটের পাশে এটা হলো কার্তেশীয় গুণস, তাহলে পি কার্তেশীয় গুণস কিউ এবং কিউ গুণস পি নির্ণয় করতে বলছে। এবং খ নাম্বার এ ইকুয়াল টু 3 4 5, পি ইকুয়াল 4 5 6 এবং সি ইকুয়াল এক্স ওয়াই হলে এ ইন্টারসেকশন বি গুণস সি নির্ণয় করো। তাহলে দেখো প্রথমে খ নাম্বার আমরা করি, দেওয়া আছে আমাদের পির সেট দেওয়া আছে কি এ, পি ইকুয়াল এ এবং কিউ ইকুয়াল বি সি, কিউ সেটের উপাদান হলো বি সি, অতএব দেখো পি কার্তেশীয় গুণস কিউ ইকুয়াল, তাহলে পির সেটেতে আমাদের এ কার্তেশীয় গুণস কিউ, কিউ হইতেছে বি সি। একটু খেয়াল করো শিক্ষার্থীরা, এটা খুবই সহজ। দেখো প্রথম এ দ্বারা বির সাথে সেট, তারপরে এ আর সি এ হবে আরেকটা সেট, তাহলে এ বি আর এটা কি হবে এ সি। কার্তেশীয় গুণস যে শিক্ষার্থীরা আমরা প্রথম বন্ধনী ইউজ করতে পারবো, তবে পুরাটা পরে একটা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে দিতে হবে সম্পূর্ণটা একটা সেটে। এলো আমাদের পি কার্তেশীয় গুণস কিউ এর আনসার। তারপর কিউ ক্রস পি এবং
কিউ গুণস পি। তাহলে প্রথমে আমাদের কিউ এর সেট বসাতে হবে, কিউ এর সেট হলো বি সি গুণস পি, পি হইতেছে আমাদের এ। তাহলে দেখো এখন প্রথমে বি এ তারপর সি এ, বি এ সি এ, আমরা সেটের একমাত্র কার্তেশীয় গুণ যে প্রথম বন্ধনী ব্যবহার করতে পারি, তাই প্রথম বন্ধনী ব্যবহার করব ঠিকই, কিন্তু প্রথম এবং শেষে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিতে হবে। এ হলো আমাদের ক নম্বর। এখন দেখো খ নম্বর, খ নম্বরে দেওয়া আছে এ ইকুয়াল থ্রি ফোর ফাইভ, বি ইকুয়াল ফোর ফাইভ সিক্স, এবং সি ইকুয়াল এক্স ওয়াই। এই তিনটা সেট আমাদের দেওয়া আছে। তাহলে এখন আমরা কি করব, বলছে এ ইন্টারসেকশন বি গুণস সি। তাহলে এ ইন্টারসেকশন বি আমরা নির্ণয় করে নিই আগে, এখানে এ ইন্টারসেকশন বি ইকুয়াল এর সেট হইতেছে আমাদের থ্রি ফোর ফাইভ, ইন্টারসেকশন বি, বির সেট হইতেছে আমাদের ফোর ফাইভ সিক্স। আমরা জানি ইন্টারসেকশনের কাজ হইতেছে দুটা সেটের কমন সদস্য নিয়ে সেট গঠন করতে হবে। তাহলে দুটা সেটের কমন সদস্য ফোর ফাইভ, ফোর ফাইভ। তাহলে দেখো আমরা এ ইন্টারসেকশন বি সেট পেলাম ফোর ফাইভ। এখন এ ইন্টারসেকশন বি গুণস সি ইকুয়াল এ ইন্টারসেকশন বি সেট হইতেছে ফোর ফাইভ গুণস সি, সি সেট হইতেছে আমাদের দেওয়া আছে এক্স ওয়াই, এক্স ওয়াই ইকুয়াল। তাহলে কী হবে, প্রথমে ফোর দ্বারা সেট গঠন করতে হবে, ফোর এক্স ফোর ওয়াই, ফোর এক্স দ্বারা একটা সেট, তারপর হবে ফোর ওয়াই দ্বারা একটা সেট। এখন আসো ফাইভ দ্বারা, তো ফাইভ এক্স ফাইভ ওয়াই, ফাইভ এক্স তারপর ফাইভ ওয়াই। তো শর্ত অনুযায়ী আমরা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে দিলাম। তাহলে এ ইন্টারসেকশন বি ক্রস সি এর আনসার হলো এই। তারপর দেখো আটের গো, পি ইকুয়াল থ্রি ফাইভ সেভেন, কিউ ইকুয়াল ফাইভ সেভেন, এবং আর ইকুয়াল পি বাদ কিউ, হলে পি ইউনিয়ন কিউ গুণজ আর নির্ণয় করো। তাহলে দেখো এখানে দেওয়া আছে আমাদের কি, পি ইকুয়াল থ্রি ফাইভ সেভেন, কিউ ইকুয়াল ফাইভ সেভেন, এবং আর ইকুয়াল পি বাদ কিউ। তাহলে দেখো আমরা পি বাদ কিউ নির্ণয় করে নিই। তাহলে এখানে পি সেট হইতেছে থ্রি ফাইভ সেভেন বাদ কিউ, কিউ এর সেট হইতেছে ফাইভ সেভেন। তাহলে দেখো ইকুয়াল এখানে কমন আছে কি, শুধু ফাইভ সেভেন কমন আছে, তাহলে ফাইভ সেভেন বাদ দিলে থাকতেছে শুধু থ্রি। তাহলে আর এর সেট পেলাম আমরা শুধু থ্রি। এখানে দেখো পি ইউনিয়ন কিউ কি হয়, পি ইউনিয়ন কিউ ইকুয়াল পি হইতেছে আমাদের থ্রি ফাইভ সেভেন ইউনিয়ন কিউ হইতেছে ফাইভ সেভেন। তাহলে ইউনিয়নের কাজ হইতেছে কমন আন কমন, তাহলে সেট পেতেছি আমরা থ্রি ফাইভ সেভেন, পি ইউনিয়ন কিউ হইতেছে থ্রি ফাইভ সেভেন। এখন পি ইউনিয়ন কিউ কার্তেশীয় গুণজ আর সমান, পি ইউনিয়ন কিউ হইতেছে আমাদের থ্রি ফাইভ সেভেন, একটু সুন্দর করে দিই পি
गुण हस आर आर एर मान होते हमारे कत आर से शुद्ध थ्री देखो मनस्कल होते कि थ्री थ्री तरपर फाइव थ्री सेवेन थ्री ये हमारे पी यूनियन क्यू अच्छा गुणस आर सेट निर्णय हो गल। तारपर देखो नय नम्बर ए ओ बी यथाक्रमे थार्टी फाइव ए फोर्टी फाइव सकल गुणनियोग सेट हम ए यूनियन बी एवं ए इंटरसेक्शन बी निर्णय करो। तो देखो हमें ये क्यों करब समाधान कि बोलते थार्टी फाइव ए फोर्टी फाइव गुणनियोग एखे थार्टी फाइव इक्ुअल वन इंटू थार्टी फाइव फाइव इंटू सेवेन एवं फोर्टी फाइव इक्ुअल वन इंटू फोर्टी फाइव थ्री इंटू फिफ्टीन फाइव इंटू नाइन तेल देखो सूतरा तेल थार्टी फाइव गुणनीय कल वन फाइव सेवेन थार्टी फाइव और फोर्टी फाइव गुणनीय कल वन थ्री फाइव नाइन फिफ्टीन फोर्टी फाइव अतएव तेल हमें ए इक्ुअल एर सेट होते वन फाइव सेवेन थार्टी फाइव एवं बी इक्ुअल वन थ्री फाइव नाइन फिफ्टीन फोर्टी फाइव अतएव ए यूनियन बी इक्ुअल वन फाइव सेवेन थार्टी फाइव यूनियन बी बी होते हैं हमारे वन थ्री फाइव नाइन फिफ्टीन फोर्टी फाइव तेल यूनियन काज होते हैं हमारे कमन एंड कमन सब तेल होते हैं वन थ्री फाइव सेवेन नाइन फिफ्टीन थार्टी फाइव एवं फोर्टी फाइव एल हमें ए यूनियन बी एवं ए इंटरसेक्शन बी इक्ुअल ए होते हैं वन फाइव सेवेन थार्टी फाइव इंटरसेक्शन बी होते हैं वन थ्री फाइव नाइन फिफ्टीन फोर्टी फाइव तेल इंटरसेक्शन होते तो हमारे कमन एखे कमन कि आर कमन होते से वन एवं फाइव तेल ए इंटरसेक्शन बी एर सेट हलो वन फाइव हमारे आंसर। तरपर देखो दस नम्बर जे सकल स्वाभाविक संख्या द्वारा थ्री फोर्टी सिक्स ए फाइव फिफ्टी सिक्स के भाग कर ले क्षेत्र में थार्टी वन अवशिष्ट थे तर सेट निर्णय करो। तेल देखो ये क्यों करब हमारा जे सकल स्वाभाविक संख्या के 346 एवं 556 के भाग कर ले प्रति क्षेत्रे थार्टी वन अवशिष्ट थाके से सकल संख्या एकत्रिश अपेक्षा बड़ बं संख्या दय थ्री फोर्टी सिक्स माइनस थार्टी वन इक्ुअल थ्री हंड्रेड फिफ्टीन एवं
556 माइनस 31 इक्वल 525 एर साधारण गुणनियोग कम देखो जे सकल सभी संख्या के 346 और 556 के भाग कर ले प्रति क्षेत्र 31 अवशिष्ट था सकल संख्या कि 31 अपेक्षा बड़ जेहेतु 31 अवशिष्ट था कि 31 अपेक्षा बड़ तो संख्या तो तेरे कि 31 बिग करते हैं 31 बिग कर ले 315 और 556 থেকে 31 বিয়োগ করলে 525 এর সাধারণ গুণনীয়কের সেট হবে এদের সেট নিয়ে বলা এদের গুণনীয়ক সেট হবে আর কি এদের সাধারণ গুণনীয়ক কে সেট দিয়ে দিতে পারি তাহলে আমরা ধরে নেই ধরি 31 অপেক্ষা বড় 315 एर गुणनियोग सेट इक्वल ए एवं 31 अपेक्षा बड़ 525 एर गुणनियोग सेट इक्वल बी एखाने देखो 315 इक्वल लिखते पारि कि 1 × 315 इक्वल तारपर देखो कत जाए 3 द्वारा जो 3 × 105 তারপর যদি 5 দ্বারা দেওয়া যায় তাহলে 5 × দেখে 15/5 ইকুয়াল 63 তারপর দেখো 7 দ্বারা যদি দেওয়া যায় তাহলে 315/7 হচ্ছে 45 9 দ্বারা দিই তাহলে 9 × কত হয় 315/9 ইকুয়াল 35 তারপরে দেখো যদি 15 দ্বারা দিই তাহলে 15 × 21 এবং আর হয়তো যাবে না একটি সাপেক্ষ পড়ো আমাদের আনার দরকার নাই তাহলে দেখো 525 ইকুয়াল 1 × 525 ইকুয়াল তারপরে যদি দিই 525 / 3 = 175 3 × 175 তারপর 5 দ্বারা যদি দেওয়া যায় 5 × কত হইতেছে 525/5 = 105 তারপর যদি দেখো 7 দ্বারা দিলেন 525/7 = 75 5 দ্বারা দেব 15 দ্বারা দিলে 525/15 = 35 তারপর কত 21 দ্বারা যদি দেওয়া যায় তাহলে হবে 21 দ্বারা দিলে হবে 25 আনা দরকার নাই তাহলে দেখো এই সবগুলো হলো 315 গুণনীয়ক এই সবগুলো এবং 525 গুণনীয়ক হলো 135 715 21 25 35 75 105 175 525 এই সবগুলো তাহলে আমরা বলছিলাম 31 অপেক্ষা বড় 315 গুণনীয়ক সেট হবে এ অতএব তাহলে এ সমান হইতেছে আমাদের এ ইকুয়াল 31 অপেক্ষা বড় হইতে হইব তাহলে 35 এই সূত্রগুলো নেওয়া যাবে না 35 45 63 105 315
15 एयर सेट एवं बी इक्वल टू होते से 31 ऑफ ए कवर होते से 35 75 105 175 525 ताले एदेर सेट होगे अते ए इंटरसेक्शन बी तो साधारण गुणनियों के सेट माने कि ए इंटरसेक्शन बी ताले देखो को तो इतने से 35 45 63 105, 315, intersection 35, 75, 105, 175, 525. The later intersection of that common. The other one there, Southern Gonanica 35, therefore, say 105. আর কমন উপাদান নেই তাহলে এলো আমাদের তাদের সেট তারপর দেখো শিক্ষার্থীরা 11 নম্বর কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো 10 জন কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ব্যঞ্চিত্রের সাহায্যে নির্ণয় করো তাহলে দেখো এখানে বলছে শ্রেণী শিক্ষার্থী হলো মোট 30 জন এটাকে আমরা ইউ সার্বিক সেট এবং শিক্ষার্থীর মধ্যে এটা ফুটবল খেলা পছন্দ করে 20 জন তাহলে ফুটবল আমরা ধরে নিই এটা হলো ফুটবল মানে এফ এর সেট আর কি আছে 15 জন কি ক্রিকেট খেলা তাহলে এটা আমরা দেই ক্রিকেট মানে সি পছন্দ করে আচ্ছা এর শিক্ষার্থীর সংখ্যা হলো 10 জন তাহলে এফ ইন্টারসেকশন সি তার মানে হলো এটা এটা হলো আমাদের 10 জন তাহলে দেখো এখানে 1 2 3 আর একটা চারটা নিশ্চয় সেট হয়ে যায় এটা এদেরকে আমরা নাম দিই পি ওয়ান পি টু পি থ্রি আর এটা নাম দিই পছন্দ করে না পি ফোর আচ্ছা তাহলে মনে করি এখানে ব্যঞ্চিত্রে আয়তাকার ক্ষেত্রটি ৩০ জন শিক্ষার্থীর সেট ইউ এবং ফুটবল ও ক্রিকেট খেলা পছন্দ করে এদের সেট যথাক্রমে এফ ও সি ফলে চারটি নিশ্চয় সেটে বিভক্ত হয়েছে যাদের পি ওয়ান পি টু পি থ্রি ও পি ফোর দ্বারা চিহ্নিত করা হলো দেখো এখানে এখন দুটি খেলায় পছন্দ করে বা উভয় খেলা পছন্দ করে পি টু
इक्वल टू हो एफ इंटरसेक्शन सी अर्थात फुटबल क्रिकेट उभय खेला पसंद करे एटा इक्वल दस जन दस सदस्य संख्या हलो दस जन शुद्ध फुटबल खेला पसंद करे शुद्ध फुटबल खेला पसंद करे पी वन इक्वल एफ तो फुटबल थे क्या बात दीते हो एफ इंटरसेक्शन सी इक्वल शुद्ध फुटबल खेला पसंद करे बीस जन তাহলে মাইনাস এফ ইন্টারসেকশন ছিল দশ মাইনাস টেন ইকুয়াল টেন এদের সংখ্যা হলো টেন জন এবং শুধু ক্রিকেট খেলা পছন্দ করে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে এগুলো পি থ্রি पी थ्री इक्वल सी बात एफ इंटरसेक्शन सी इक्वल क्रिकेट खेल पसंद करे फिफ्टीन तो माइनस एफ इंटरसेक्शन सी हल टेन फाइव जन देखो अतए एक बा उभय खेला पसंद करे एक বা উভয় খেলা পছন্দ করে এদের সংখ্যা কি হবে পি ওয়ান প্লাস পি টু প্লাস পি থ্রি পি ওয়ান প্লাস পি টু প্লাস পি থ্রি ইকুয়াল দেখো আমাদের পি ওয়ান হচ্ছে টেন পি টু হইতেছে টেন পি থ্রি হইতেছে ফাইভ টোয়েন্টি ফাইভ এক বা উভয় খেলা পছন্দ করে তাহলে উভয় খেলা পছন্দ করে না অতএব উভয় খেলা বা দুইটি খেলায় পছন্দ করে না করে না এদের সংখ্যা কি হবে ইউ থেকে বাদ দিতে হবে পি ওয়ান প্লাস পি টু প্লাস পি থ্রি অর্থাৎ পছন্দ করে দ্বারা এ হলো আমাদের থার্টি মাইনাস পি ওয়ান প্লাস পি টু প্লাস থ্রি হলো টোয়েন্টি ফাইভ ইকুয়াল ফাইভ তো এটি আমাদেরকে বের করতে বলছে যে দুটি খেলায় পছন্দ করে না তা ভ্যানচিত্রের সাহায্যে দেখাতে বলছে তাহলে দুটি খেলায় যে উভয় খেলা পছন্দ করে তা পাঁচজন তাহলে আনসার হবে আমাদের ফাইভ জন তারপর দেখো শিক্ষার্থীরা বারো নম্বর প্রশ্নটি এটি সৃজনশীল প্রশ্ন হান্ড্রেড জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় সিক্সটি ফাইভ শিক্ষার্থী বাংলায় ফোরটি এইট শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং ফিফটিন জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে ক নম্বর প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভ্যানচিত্রে প্রকাশ করো ক নম্বর শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো গ নম্বর উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো তাহলে দেখো শিক্ষার্থীরা প্রথমে আমরা ক নম্বরটা থেকে বলছি এখানে সংক্ষিপ্ত বিবরণ সহ ব্যঞ্চিত্রে তথ্যগুলো প্রকাশ করতে বলছে তাহলে দেখো এখানে এটা হলো আমাদের ব্যঞ্চিত্র এ হলো ব্যঞ্চিত্র আয়তাকার ক্ষেত্রটা হলো সার্বিক সেট ইউ তারপরে সিক্সটি ফাইভ হলো আমাদের বাংলা শিক্ষার্থী সংখ্যা এবং বাংলা ও ইংরেজি উভয় বিষয়ের শিক্ষার্থীর সংখ্যা হলো ফোরটি এইট এবং ফিফটিন শিক্ষার্থী হলো
शिक्षार्थी उभय विषय फेल। तहले देखो आमरा एखाने संक्षिप्त व्याख्या दीते पारबेन चित्र हलो एई मने करी भ्यान चित्रे आयताकार क्षेत्र टी 100 जन शिक्षार्थी सेट सार्विक सेट बोलते पारि आमरा सेट यू एवं बांग्ला ओ इंग्रेजी विषय शिक्षार्थी सेट यथाक्रमे एखे उल्लेख कर बांगला शिक्षार्थी सेट हलो बी ओ ई हलो इंग्रेजी। देखो एखे एन यू मैं एन यू शिक्षार्थी संख्या मैं सार्विक सेट हलो 100 तरपर एन बी अर्थात बांगला शिक्षार्थी संख्या 65 तरपर एन बी इंटरसेक्शन इ अर्थात बांगला और इंग्रेजी उभय विषय शिक्षार्थी संख्या हलो 48 एवं उभय विषय फेल एट एन बी यूनियन इ प्राइम हलो 15। तारपर देखो ख नम्बर बोलछे शुधु बांगलाय ओ शुधु इंग्रेजीते पास करेछे तादेर संख्या निर्णय करो। ताहले ख नम्बर देखो आमरा किभाबे बेर करबो आमरा जानी एन बी यूनियन इ समान कि होबे एन यू माने सार्विक थेके बाद दिते होबे फेल करছে যে কজন ফেল করছে এদের সেট হলো এন বি ইউনিয়ন ই প্রাইম। তাহলে দেখো এন বি ইউনিয়ন এটা হলো এন হলো আমাদের 100 মাইনাস এটা হলো আমাদের 15 15 তাহলে 100 থেকে 15 বাদ দিলে হবে 85 তাহলে এন বি ইউনিয়ন ই হলো আমাদের 85। আবার एन बी यूनियन इ इक्वल आमरा लिखते पारी एन बी माइनस एन बी इंटरसेक्शन इ प्लस एन इ तीनटा। ताहले देखो बा एन बी यूनियन ई हेस 85 इक्ुअल एन बी हे 65 माइनस एन बी इंटरसेक्शन ई हलो 48 प्लस एन ई हमें जाना नहीं एन ई नाम निर्णय करब बा देखो ताल 85 इक्ुअल 65 थे जी 48 बद दे তাহলে কত হবে 17 প্লাস এন ই বা তাহলে এন ই ইকুয়াল হইতেছে এইটি ফাইভ মাইনাস 17। তাহলে দেখো 85 মাইনাস 17 কত হইতেছে যদি আমরা ভাত দিই माइनस 17 गलत 68 अर्थात एन ही
হলো 68 যেটা ব্যঞ্জন চিত্রে যদি দেখাতে যায় তাহলে এই যে এইটা হলো আমাদের ই 68 তাহলে আমাদের কে বলছে শুধু বাংলায় পাস করছে অতএব শুধু বাংলায় পাস হয়েছে তবে এনবি মাইনাস এন বি ইন্টারসেকশন ই তাহলে এনবি হচ্ছে আমাদের 65 মাইনাস হবে 48 তাহলে কত হইতেছে 65 থেকে 48 বাদ দিলে হবে 17 এবং শুধু ইংরেজি তে পাস করেছে ইংরেজি তবে এন ই থেকে মাইনাস হবো এন বি ইন্টারসেকশন ই মানে উভয় বিষয়ে পাস তাহলে ইংরেজিতে পাস হয়েছে আমাদের কত 68 এন বি ইন্টারসেকশন ইতে 48 বাদ দিলে হতেছে 20 এ হলো আমাদের নম্বরের আনসার তারপর দেখো শিক্ষার্থীরা গ নম্বর বলছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সময়ের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করো তাহলে দেখো উভয় বিষয়ে পাশ এখানে আমাদের দেওয়া আছে উভয় বিষয়ে পাশ তো 48 জন এবং উভয় বিষয়ে ফেল 15 জন তাহলে ধরি 48-এর মৌলিক গুণনীয়ক সেট সমান এ এবং 15-এর মৌলিক গুণনীয়ক সেট সমান বি এখানে 48 ইকুয়াল 1 × 48 2 × 24 3 × 16 4 × 12 6 × 8 আর কি আছে আমাদের 15 এবং 15 ইকুয়াল এটা লিখতে পারি দেখো 15 ইকুয়াল 1 × 15 3 × 5 তাহলে দেখো তাহলে এখানে মৌলিক গুণনীয়ক হইতেছে আমাদের 48 থেকে আমরা এইগুলো সবগুলো হচ্ছে 48-এর মৌলিক গুণনীয়ক তাহলে এখান থেকে সরি এই সবগুলো হচ্ছে 48-এর গুণনীয়ক তাহলে এখান থেকে আমরা মৌলিক গুণনীয়ক পাইতেছি শুধু 2 এবং 3 তাহলে 2 এবং 3 হবে কি অতএব এ ইকুয়াল টু এ ইকুয়াল হবে 2 3 এলো আমাদের এর সেট এবং বি ইকুয়াল টু হবে এখানে আমাদের মৌলিক গুণনীয়ক কত 3 5 তাহলে এখানে আমরা করলাম 3 5 মৌলিক গুণনীয়ক তাহলে দেখো অতএব এআই সংযোগ সেট বলছে তাহলে এআই ইউনিয়ন বি অতএব এ ইউনিয়ন বি ইকুয়াল হবে এর সেট হইতেছে আমাদের 2 3 ইউনিয়ন বি হইতেছে আমাদের 3 5
संयोग तेले देखो संयोग काज हलो कमन आन कमन सब तेले होते से एखाने टू थ्री फाइव टू थ्री फाइव हलो आमादेर आंसर। तो शिक्षार्थी सबाई भालो थाको सुस्थ थाकबो एवं स्वास्थ्यविधि मेने चलो ये प्रत्याशा व्यक्त करे आज के क्लास आमरा एखाने समाप्त करछि। आल्लाह हाफेज़।